হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু SMD VLOGS। আজকের ভিডিও যেটা মেক করব চিন্তা ভাবনা করছি, সেটা আই হোপ আপনাদের জন্য ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাইকের মাইলেজ ইনক্রিজ কিভাবে করা যায়, অর্থাৎ বাইকের মাইলেজটা কিভাবে বাড়ানো যায় সেটার উপর নির্ভর করে আজকের ভিডিওটা মেক করব আর কি। তো ভিডিওতে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশান থাকবে, আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। কারণ ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন আর সেভাবে যদি আপনি আপনার বাইকটাকে মেনটেন করেন, আমি 100% আশাবাদী আপনার বাইকের মাইলেজ বৃদ্ধি পাবে। তো আমরা ভিডিওটা মেক করার জন্য আসলে চলে আসছি। আমি এখন রাইড করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি আর কি। আমি বাইক থেকে নেমে আমি কিছু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব আর কি, যে কীভাবে আপনি বাইকের মাইলেজটা ইনক্রিজ করতে পারেন, বা কিভাবে কোন পদ্ধতিতে বাইকে কি করলে আপনি বাইকের মাইলেজটা বৃদ্ধি করতে পারবেন। কারণ বর্তমান সময়ে বাইকের মাইলেজ বেশি পাওয়াটা আসলে এটা ভাগ্যের ব্যাপার। যেভাবে ফুয়েল বা অকটেনের দাম বৃদ্ধি পাইছে, 1 লিটার ফুয়েলের দাম প্রায় 130 টাকা, আর আমি যে লোকাল এরিয়াতে থাকি সেখানে হচ্ছে 135 টাকা। তো এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। কারণ আগে যে পরিমাণ মাইলেজের দামটা ছিল আর এখন যেভাবে মাইলেজের দাম বৃদ্ধি পেয়েছে, এটা আসলে মানে আমাদের জন্য অনেক সমস্যা আর কি, অনেক ধরনের সমস্যা। শুধুমাত্র যারা ছোটোখাটো রাইড করে তাদের জন্য না, যারা লং ট্যুর করে তাদের জন্য অনেক সমস্যা। তো আজকের ভিডিওটা সবাইকে উদ্দেশ্য করে আসলে মেক করার চেষ্টা করতেছি। আপনি কিভাবে আপনার বাইক থেকে একটু মাইলেজটা বেশি পাবেন সেটা আপনার জন্য তো ভালো হবে। কারণ আপনি যদি অ্যাভারেজ 38-40 মাইলেজ পান, সেখানে যদি 45 পর্যন্ত মাইলেজ পান, তাহলে আপনি 1 লিটার অকটেনে বা 1 লিটার ফুয়েলে যদি আপনি 4-5 কিলোমিটার বেশি মাইলেজ পান বা 3-4 কিলোমিটার বেশি মাইলেজ পান, আপনি যখন 60-70 কিলোমিটার রাইড করবেন, হ্যাঁ, তখন তো আপনি বুঝতেই পারতেছেন সেক্ষেত্রে আপনার মাইলেজটা কত গুণ বেড়ে যাবে। ঠিক আছে, মিনিমাম আপনি যদি একটা 100 কিলোমিটারের রাইড দেন, আপনি অবশ্যই এইখান থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার মাইলেজ বেশি পাবেন। তো বাইকের মাইলেজটা নির্ভর করে আসলে হচ্ছে একজন রাইডারের উপর, সে কীভাবে বাইকটাকে মেনটেন করতেছে। তো আমি সেই বিষয়গুলো আর কি আলোচনা করব, যে কোন কোন বিষয়গুলো আপনি যদি মেনটেনেন্স করেন বা মেনটেন করেন সেক্ষেত্রে আপনি মাইলেজটা বেশি পাবেন। তো চলেন আজকের ভিডিওটি আমরা একটা সুন্দর পরিবেশে শুরু করার চেষ্টা করি, কারণ এখানে বোঝানোর অনেক বিষয় আছে টেকনিক্যাল। তো আমি চেষ্টা করব বাইক থেকে নেমে সুন্দর একটা পরিবেশে আপনাদের সাথে কথা বলার জন্য। তো চলেন যাও যাক। হ্যালো বাইকার্স, আমরা চলে আসছি। ওয়েলকাম ব্যাক টু আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে তো বললাম যে আপনি কিভাবে আপনার বাইকের মাইলেজটা ইনক্রিজ করতে পারবেন। নাম্বার 1 সেটা হচ্ছে ফুয়েল। আপনি কোন ধরনের ফুয়েলটা ব্যবহার করতেছেন সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ভালো একটা পেট্রোল পাম্প বা ফুয়েল পাম্প থেকে আপনি যেন ফুয়েলটা নেন। সেক্ষেত্রে আপনি যে রেগুলার পেট্রোল পাম্প থেকে ফুয়েলটা নিচ্ছেন, আপনি তো জানেন যে সেই পেট্রোল পাম্পের ফুয়েলগুলো বা অকটেনের পারফরমেন্সটা কেমন। তো আপনি এটা জাস্টিফাই করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি যেখান থেকে ফুয়েলটা নিচ্ছেন সেটার পারফরমেন্সটা কেমন দিচ্ছে। আপনি যদি সেখানে পারফরমেন্স ভালো না পান, তাহলে অবশ্যই ফুয়েল পাম্পটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। তারপর হচ্ছে খোলা ফুয়েল যদি আপনি ব্যবহার করেন, তাহলে অবশ্যই সেটা আপনার বাইকের জন্য যেমন ক্ষতি, আপনি সেই ফুয়েল থেকে বা খোলা ফুয়েল থেকে আপনি মাইলেজটা আশা করতে পারবেন না। কারণ আপনি যখন খোলা ফুয়েলটা বা খোলা অকটেন ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার মাইলেজটা ড্রপ করবে। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ফুয়েলটা আপনি ব্যবহার করতেছেন সেটা যেন খোলা না হয়, সেটা যেন ভালো একটা পেট্রোল পাম্পের ফুয়েল হয়। আর চেষ্টা করবেন ফুয়েল পাম্প থেকেও যদি নেন, সেক্ষেত্রে আপনি কি ভালো ফুয়েলটা নিচ্ছেন কিনা বা ভালো অকটেনটা ইউজ করতেছেন কিনা সেটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে যে অনেকে বলে আমরা বাইকে কোন ধরনের ফুয়েল ইউজ করব। অবশ্যই আপনি আপনার বাইকে অকটেন ইউজ করবেন। আপনার যদি অকটেন ইউজ করেন, অকটেন থেকে অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। আদারওয়াইজ বাইকের জন্য আসলে কোনো ফুয়েলে সাজেস্ট করে না, বা সাজেস্ট আমিও করতেছি না। সেক্ষেত্রে অবশ্যই আপনি অকটেন ইউজ করবেন। বললামই তো, অকটেন ইউজ করার ক্ষেত্রে কোথা থেকে অকটেনটা নিচ্ছেন বা খোলা অকটেন নিচ্ছেন কিনা সেটার দিকে খেয়াল রাখবেন। কোনো অবস্থাতে খোলা অকটেন ব্যবহার করা যাবে না, এটা মাথায় রাখলেই হবে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ক্লাচ লিভার। এই যে ক্লাচ লিভারটা দেখতেছেন,
এই ক্লাস লিভারটা আপনি যত কম এঙ্গেজ করতে পারবেন তত বেশি আপনি মাইলেজ পাবেন। আপনি দেখবেন একটা ভাঙ্গা রাস্তায় যখন আপনি ঘন ঘন ক্লাস বা গিয়ার চেঞ্জ করবেন সেক্ষেত্রে আপনার মাইলেজটা ড্রপ করবে। আপনার লং ট্যুরের ক্ষেত্রে আমরা তো বলি একটা কথা যে লং ট্যুরে আমরা ভালো মাইলেজ পেয়ে থাকি কেন, সেটা হচ্ছে লং ট্যুরে আমরা যখন যাই বা আমরা যখন হাইওয়েতে রাইড করি সেক্ষেত্রে আমরা ক্লাসটা কিন্তু খুব কম এঙ্গেজ করি বা ক্লাস লিভারটাকে খুব কম প্রেস করি। সেক্ষেত্রে যত চেষ্টা করবেন যে ক্লাস লিভারটা খুব কম এঙ্গেজ করার জন্য, আপনি যত বেশি ক্লাস করবেন, আপনি দেখতেছেন যত বেশি ক্লাস করবেন তত বেশি আপনার মাইলেজটা ড্রপ করবে। আপনি চেষ্টা করবেন ক্লাসটাকে খুব কম এঙ্গেজ করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজটা বেশি পাবেন। তারপরে বাইকার্স 3 নাম্বার বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি। 3 নাম্বার বিষয়টাতে আমি রাখছি হচ্ছে লো গিয়ার হাই আরপিএম। আপনি দেখা যাচ্ছে 2 গিয়ারে বাইক চালাচ্ছেন কিন্তু আরপিএম অনেক বেশি, আপনি আরপিএম দেখা যাচ্ছে 6000 7000 আরপিএমে বাইক রাইড করতেছেন আর কি, সেক্ষেত্রে আপনি কিন্তু মাইলেজ পাবেন না। আপনাকে গিয়ার এবং আরপিএমটা দুইটাই সামঞ্জস্য করে মেনটেন করে আপনার বাইকটাকে রাইড করতে হবে। আপনি সবসময় আমরা রেডি পিক আপ বলি, হ্যাঁ টপ স্পিড বলি। আপনি একজন আদর্শ রাইডার যদি হয়ে থাকেন, আপনি লং ট্যুর বলেন বা সিটি রাইডগুলোতে বলেন, আপনি যদি একটা নির্দিষ্ট রাইড স্পিড মেনটেন করে যদি বাইক চালান সেক্ষেত্রে আপনি অনেক বেশি মাইলেজটা পাবেন। আপনি অবশ্যই চেষ্টা করতে হবে আপনি যে গিয়ারে বাইকটা রাইড করতেছেন সেক্ষেত্রে আপনার আরপিএমটা ঠিক আছে কিনা। এখানে দেখা যাবে মিটার ডিসপ্লেতে অলরেডি দেখা যাবে যে আরপিএম আপনার বাইকের আরপিএমটা কত আছে, ঠিক আছে। আপনি সেইভাবে এই আরপিএমটাকে মেনটেন করে বাইক রাইড করবেন। আপনি যদি 2 গিয়ারে বাইক চালান বা 3 গিয়ারে যদি বাইক চালান সেক্ষেত্রে যে 2 গিয়ার বা 3 গিয়ারের জন্য আরপিএম দেওয়া আছে সেই আরপিএমটা আপনি মেনটেন করবেন। আপনি আরপিএম বেশি কিন্তু আপনি লো গিয়ারে বাইক চালাচ্ছেন, আপনি সেক্ষেত্রে মাইলেজটা পাবেন না আর কি। তো আপনি মাইলেজ বেশি পাওয়ার জন্য বা মাইলেজকে ইনক্রিজ করার জন্য আপনাকে এই যে লো গিয়ার এবং হাই আরপিএম এই জিনিসটাকে অবশ্যই মেনটেন করতে হবে, সেক্ষেত্রে আপনি ভালো মাইলেজ পাবেন। তারপরে বাইকার্স 4 নাম্বার যে বিষয়টা আমি রাখছি, 4 নাম্বার বিষয়টা হচ্ছে আপনি যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, হ্যাঁ আপনি যদি মিনারেল ইউজ করেন বা সেমি সিনথেটিক ইউজ করেন বা ফুল সিনথেটিক ইউজ করেন সেই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনি যে ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছেন আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে অবশ্যই আপনাকে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলতে হবে। কারণ আপনি যখন আমি এক্সাম্পল মিনারেলের কথা বলতেছি আর কি, আপনি মিনারেল সর্বোচ্চ 1000 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। আপনি যদি 1000-এর বেশি চালাই ফেলেন, 1000-এর বেশি যখন চালাবেন তখন আসলে মিনারেল অয়েলটা পাতলা হয়ে যাবে, আপনি সেক্ষেত্রে ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স পাবেন না। তো ভালো পারফরমেন্স যদি না পান আপনার মাইলেজটা অটোমেটিকলি ড্রপ করবে। আরেকটা বিষয়, আপনি যে ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছেন আপনি চেষ্টা করবেন আপনার বাইকের জন্য কোন গ্রেডের ইঞ্জিন অয়েলটা এখানে আছে বা বাইক কোম্পানিগুলো আপনাকে রিকমেন্ড করতেছে সেই ইঞ্জিন অয়েলের গ্রেডটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। যেমন আমার এই বাইকের 10W40 ইঞ্জিন অয়েল আমাকে গ্রেড দিছে আর কি, আমি সেই গ্রেডটা অবশ্যই মেনটেন করে বাইক রাইড করি, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন ভালো পারফরমেন্স পাবেন। আপনি যদি গ্রেড মেনটেন করে বা নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলেন আপনি ভালো মাইলেজ এখান থেকে পাবেন বা ইঞ্জিন থেকেও ভালো একটা পারফরমেন্স আপনি পাবেন। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাবো এয়ার ফিল্টার। হ্যাঁ আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি। এই যে এয়ার ফিল্টারটা দেখতেছেন, দেখেন এয়ার ফিল্টারটা আমি সিটটাকে এখানে রাখি। এই এয়ার ফিল্টারটাকে অবশ্যই আপনি নির্দিষ্ট সময়ের ভিতর পরিবর্তন করে ফেলতে হবে। আপনি যদি মনে করেন 4-5 হাজার কিলোমিটার বা 3000 কিলোমিটার চালানোর পরে এয়ার ফিল্টারটা পরিষ্কার করে আবার বসাই দিবেন বা লাগাই দিবেন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি ভালো মাইলেজ পাবেন না। তো আপনাকে মনে রাখতে হবে আপনি যদি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পান তাহলে এয়ার ফিল্টারটা নির্দিষ্ট সময়ের ভিতর যেমন 4000 থেকে 5000 কিলোমিটার পর আপনি এয়ার ফিল্টারটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন আর কি। আপনি দেখেন এই এয়ার ফিল্টারটা আপনার বাইকের হচ্ছে যে আসলে এক ধরনের অক্সিজেন দেয় আপনার বাইকটাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে নির্দিষ্ট সময়ের ভিতর যদি আপনি এয়ার ফিল্টার না পাল্টান তো আপনার বাইক থেকে আপনি সে ধরনের মাইলেজ আশা করতে পারেন না। আপনি মাইলেজ আশা করতে হলে আপনাকে অবশ্যই এয়ার ফিল্টারটা নির্দিষ্ট সময়ের ভিতরে পরিবর্তন করে ফেলতে হবে। তারপরে হচ্ছে বন্ধুরা আমি 6 নাম্বারে যে বিষয়টা রাখছি গুরুত্বপূর্ণ 6 নাম্বার বিষয়টা দেখেন, এখানে হচ্ছে যে আমাদের প্লাগটা, হ্যাঁ স্পার্ক প্লাগটা হচ্ছে যে আমাদের ঠিক এই জায়গায়। আপনি চেষ্টা করবেন, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে প্লাগটা যদি আপনার অপরিষ্কার হয়ে যায় বা কালো হয়ে যায় আপনি কিন্তু সেখান থেকে মাইলেজ ড্রপ করবে, ঠিক আছে। তাহলে এই জন্য আপনাকে প্লাগটার নির্দিষ্ট সময়ের ভিতর বা নির্দিষ্ট একটা কিলোমিটার চালানোর পরে আপনাকে প্লাগটা চেঞ্জ করে ফেলতে হবে। আপনি যদি প্লাগটা চেঞ্জ না করেন সেক্ষেত্রে আপনাকে পরিষ্কার করে ফেলতে হবে ভালো করে আর কি। তাহলে আপনি যখন প্লাগটা পরিষ্কার করবেন বা প্লাগটা পরিবর্তন করে ফেলবেন আপনার এই প্লাগটা আপনাকে যে পায়ারটা প্রডিউস করার কথা সেই পায়ারটা সে প্রডিউস করতে পারবে। আপনার বাইকের ইঞ্জিনটা যখন পায়ারটা পাবে
সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটা মাইলেজ আশা করতে পারেন। তাহলে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে প্লাগটা পরিবর্তন করতে হবে বা প্লাগটাকে ভালোভাবে পরিষ্কার করে বলতে হবে। তারপরে বন্ধুরা আমি 7 নম্বরে যে বিষয়টা রাখছি আর কি, দুইটা চাকার, সামনের চাকা এবং পিছনের চাকার, দুইটা চাকার এয়ার প্রেশারটা আপনাকে অবশ্যই ঠিকভাবে করতে হবে। এই যে দেখতেছেন চাকা, হ্যাঁ, এই সামনের পিছনের চাকা এবং সামনের চাকার এয়ার প্রেশারটাকে আপনাকে অবশ্যই ভালো করে মেনটেন করতে হবে। আপনার কোম্পানি কিভাবে রিকমেন্ড করতেছে, কোন ধরনের বা কোন অনুপাতে আপনি এয়ার প্রেশারটা রাখবেন, হ্যাঁ, কতটুকু রাখবেন, তার পরিমাপ কতটুকু হবে সেটা ম্যানুয়াল গাইডে লেখা আছে। যার বাইকের এক একটা বাইকের এক একটা সিস্টেম আর কি। আপনি যদি এয়ার প্রেশারটা ঠিকভাবে দেন তাহলে আপনার বাইকের চাকাটাগুলো ঠিক থাকবে এবং হচ্ছে বাইকের গতিটা বেশি পাবে, হ্যাঁ, বাইক আর লোড টানবে না আর কি। একটা বিষয় আছে না, যখন আমাদের চাকাটা পাংচার হয়ে যায়, বাইক কিন্তু এক ধরনের লোড হয়ে যায়, তখন কিন্তু চাকাটা একদম ফ্রি হয়ে যাবে। হ্যাঁ, চাকাটা যখন ফ্রি হয়ে যাবে আপনি এয়ার প্রেশারের জন্য আপনার বাইকের মাইলেজটা একটু বেশি পাবেন। তো বন্ধুরা অবশ্যই মনে রাখবেন, আপনার বাইকের এয়ার প্রেশার যদি ঠিক না থাকে অবশ্যই এয়ার প্রেশারটা ঠিকভাবে দিয়ে নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজটা ইনক্রিজ করতে পারবেন বা বৃদ্ধি করতে পারবেন। তারপরে বন্ধুরা 8 নম্বরে আমি যে বিষয়টা রাখছি সেটা আমি রাইডিং করতে করতে আপনাদেরকে বলবো। হ্যাঁ, তো চলেন আমরা এখন রাইডে চলে যাই, বাইক রাইড করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আর কি। 8 নম্বর বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, তো চলেন যাওয়া যাক। 8 নম্বরে যে বিষয়টা আলাপ করব বলতেছি সেটা হচ্ছে আসলে একজন বাইকারের বা একজন রাইডারের উপর অনেক কিছু নির্ভর করে আপনার বাইকটা আপনাকে কেমন সার্ভিস দিবে, ঠিক আছে? তো আপনি যদি বাইকটাকে খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করেন সেক্ষেত্রে আপনি এই বাইক থেকে ভালো মাইলেজ কীভাবে আশা করতে পারেন? আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার রাইডিং স্টাইলটাকে একটু পরিবর্তন করার জন্য। আপনি যদি রাফ অ্যান্ড টাফ বাইক ইউজ করতে পছন্দ করেন তাহলে আপনি যদি আবার মাইলেজও আশা করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার রাইডিং স্টাইলটা পরিবর্তন করতে হবে। আমি তো বললাম ঘন ঘন ক্লাস ইউজ করা যাবে না, তারপর হচ্ছে যে লো গিয়ার হাই আরপিএমে বাইক চালানো যাবে না। আপনার বাইকটাকে টপ স্পিড বা হচ্ছে রেডি পিক আপ দিয়ে এরকম খেলাধুলা করা যাবে না আর কি। আপনি আপনার বাইকের সব ধরনের মেনটেন্যান্স যদি ঠিক করে রাখেন, আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি 100% শিওর আপনি কি একটু হলেও মাইলেজ এখান থেকে বেশি পাবেন। একটু বলতে কি 4-5 কিলোমিটার কিন্তু কম না, ঠিক আছে? 4-5 কিলো মাইলেজ এটা অনেক। আপনি যখন বললামই তো একটা লং ট্যুর দিবেন, সেখানে যদি 4-5 কিলোমিটার আপনার মাইলেজটা বেশি পান, হ্যাঁ, এক লিটার ফুয়েলে বা 1 লিটার অকটেনে যদি 4-5 কিলোমিটার মাইলেজ বেশি পান, তা আপনি যদি 10 লিটার ফুয়েল ইউজ করেন তাহলে সেখানে আপনার মাইলেজ হয়ে যাবে 50। চিন্তা করছেন আপনি? হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, আপনাকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে তো বললাম একজন আসলে রাইডারই পারে তার বাইকের মাইলেজ কেমন পাবে, না কি পাবে, কম পাবে, বাইকটা কেমন সার্ভিস দেবে, একজন রাইডারের উপরে আসলে সব কিছু নির্ভর করে আর কি। হ্যাঁ, তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। যদি ভিডিওটি আপনাদের কাজে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকুন। টেক কেয়ার, এভার ইউ, আসসালামু আলাইকুম।